হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শরীফাস লাইফস্টাইল অ্যান্ড কুকিং। সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। দারুণ স্বাদের বুটের ডাল দিয়ে গরুর মাংসের রেসিপি খুব সহজেই তৈরি করে নেব এবং সাথে আছে প্রিয় ভাই বোনদের নিয়ে চলে যাব আজ লন্ডনের ক্যানারি ওয়্যার্ফে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি নিয়েছি 1 কেজি গরুর মাংস। মাংসগুলো খুব বেশি বড় বা খুব বেশি ছোট না, মিডিয়াম সাইজ করে কেটে, আমার পছন্দ মতো সাইজ করে কেটে পানি দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং সাথে নিয়েছি বুটের ডাল। বুটের ডালগুলো 3 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপরে সে ডালগুলো ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি 2টি বড় সাইজের পেঁয়াজ কুচি করে এবং 4-5টি কাঁচামরিচ। গরুর মাংস দেখলে পেঁয়াজগুলো এমনিতেই গলে যায়, তাই পেঁয়াজের সাইজগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। রান্নার জন্য প্যানে তেল দিয়ে যখন তেল গরম হয়ে আসবে দিয়ে দিব সবগুলো পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। সাথে দিয়ে দিব 2-3টি তেজপাতা, দারচিনি, এলাচি, লং এবং আমার স্বাদ মতো লবণ। তেজপাতাগুলো খুব লম্বা লম্বা সাইজ ছিল, তাই মাঝখান দিয়ে আমি 2 ভাগ করে দিয়েছি। দিয়ে দিব 2 চামচ আদা রসুন পেস্ট, হাফ চামচ জিরার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া এবং হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এই সবগুলো মশলা দিয়ে খুব ভালো স্বাদ করে পেঁয়াজের সাথে মিক্স করে নিব। চুলার আঁচটাকে এই পর্যায়ে মিডিয়াম আঁচে রেখে দিয়েছি, তাতে করে মশলাগুলো পুড়ে যাবে না, সুন্দর মতো মশলাগুলো মিক্স হয়ে যাবে। আর মিক্স হওয়ার পর যে মাংসগুলো নিয়েছি অল্প অল্প করে সবগুলো মাংস দিয়ে দিব। মাংসগুলো কাটার পর ধোয়ার পর সবসময় একটা ছাঁকনিতে রেখে দিতে হবে, আর তাতে করে যেই পানিগুলো থাকে লাল মাংসের সেগুলো চলে যায়, আর সেটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। অল্প অল্প করে সবগুলো মাংস দিয়ে দিলাম, দিয়ে এখন মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর চুলার আঁচটা একদম হাই হিটে রেখে দিব। যখন মশলার সাথে মাংসগুলো ভালো করে মিক্স করা হয়ে যাবে তখন ওপরে বসিয়ে দিব 2টি টমেটো। টমেটো 2টি ওপরে আমি একটু কেটে নিয়েছি, ছুরি দিয়ে একটু কেটে ওপরে বসিয়ে দিয়েছি। অনেকে হয়তো ভাবতে পারেন যে ব্যাপারটা কি, গরুর মাংসের ওপরে 2টি টমেটো বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিব, ফিরে আসবো 5 মিনিট পর। টমেটোর ওপরে একটু হালকা করে কেটে দেওয়ার কারণে খোসাটা হালকাভাবেই একদম তুলে ফেলে দেওয়া যাবে। এভাবে দিলাম কারণ ওপরের যে টমেটোর খোসা থাকে সেটা ফেলে দিব। এখন টমেটো দুটা তুলে নিয়ে ছোট ছোট একটু পিস করে বা হাত দিয়ে একটু মিক্স করে মাংসের সাথে দিয়ে দিব। টমেটো শরীরের জন্য অনেক ভালো, এটা আমরা সবাই জানি। কাঁচা টমেটো বা পাকা টমেটো সবটাই শরীরের জন্য অনেক ভালো, কিন্তু টমেটোর খোসাটা কিন্তু হজম হয় না, তাই টমেটোর খোসাটা ফেলে দিয়ে এখন মাংসের সাথে দিয়ে মিক্স করে নেব। আর টমেটো দেওয়ার কারণে মাংসের স্বাদ বেড়ে যাবে এবং কালারটাও দেখতে কিন্তু সুন্দর হবে। কারণ এখানে আমি কিন্তু কোনো লাল মরিচের গুঁড়া অ্যাড করি নাই, আপনি চাইলে কিন্তু লাল মরিচের গুঁড়াও 1 চামচ অ্যাড করে দিতে পারেন। টমেটো দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত পানি একটু শুকিয়ে গেছে। যখন দেখব পানি একটু শুকিয়ে গেছে, মাংসগুলো একটু সিদ্ধ হয়েছে, তখন মাংসের সাথে যে বুটের ডালগুলো রেখেছি সেগুলো অল্প অল্প করে দিয়ে দিব, দিয়ে মিক্স করে নিব। বুটের ডালগুলো যদি 3 থেকে 4 ঘন্টা ভিজানো থাকে পানিতে, তাহলে কিন্তু ডালগুলো দিয়ে মাংস দিয়ে রান্না করলে ডালগুলো সুন্দর সিদ্ধ হবে। অনেক সময় বুটের ডাল রান্না করলে দেখা যায় মাংসের যে
ডাল থাকে সেগুলো খুব বেশি শক্ত থাকে বা খুব বেশি গলে যায়। ডালগুলো সুন্দর মতো না ভেজলে সেই ডাল দিয়ে রান্না করলে ডালগুলো বেশি শক্ত থাকে। এখন দিয়ে দিব পানি। পানি দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করব। তবে পানি যেন খুব বেশি দেওয়া না হয়, কারণ খুব বেশি পানি দিলে সেটা কিন্তু দেখতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। বুটের ডাল দিয়ে মাংস রান্না করলে যদি একটু বেশি ঝোল ঝোল থাকে সেটাও ভালো লাগে না, বা ডালগুলো যদি বেশি গলে যায় সেটাও কিন্তু খেতে ভালো লাগে না। তাই পরিমাণ মতো পানি দিলে এবং ডালগুলো সুন্দরভাবে যদি ভিজানো হয় সেটা দিয়েই রান্না করলে একদমই পারফেক্ট হবে। ফিরে আসলাম 10 মিনিট পর। মাংস সুন্দর নরম হয়েছে এবং ডালগুলো কিন্তু নরম হয়েছে, শক্ত রয়নি বা গলে যায়নি। যখন মাংস রান্না হয়ে যাবে তখন জিরা একটু ভেজে সেই জিরা ওপরে দিয়ে দিব। তাতে করে কিন্তু এই বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করলে সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই জিরা পাটায় বেটেও গুঁড়া করে দিয়ে দিতে পারেন। তবে যখন রান্না একদম কমপ্লিট হয়ে যাবে তখন দিতে হবে, চুলার আঁচ বন্ধ করে দিয়ে। রেডি হয়ে গেল বুটের ডাল দিয়ে গরুর মাংস। বুটের ডাল দিয়ে গরুর মাংস, না গরুর মাংস দিয়ে বুটের ডাল, যাই হোক না কেন রান্না দেখতে যেমনটি লোভনীয়, খেতেও কিন্তু তেমন স্বাদই হয়েছিল। ভাত বা রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ স্বাদ। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ট্রাই করবেন। সাধারণ রান্নাগুলো কিন্তু আমরা সবাই পারি, কিন্তু অনেকেই অনেকভাবে রান্না করে। এটি কিন্তু খুব পুরানো একটা রেসিপি, বুটের ডাল দিয়ে গরুর মাংস, কিন্তু অনেকেই অনেকভাবে রান্না করে বলে অনেকের রান্নার স্বাদটা একটু বেশি হয়। বুটের ডালে 2টি টমেটো দেওয়ার কারণে কালারটা যেমনই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু স্বাদ একটু বেশিই হয়েছিল। লকডাউনে থাকতে থাকতে শীত চলে গেল, চলে আসলো সামার। বাহিরের ওয়েদার দেখলে মনে হয় যেন প্রতিদিনই বাহির থেকে ঘুরে আসি, কিন্তু আমরা এখনও লন্ডনে লকডাউনে আছি। তাই প্রতিদিন বাহিরে যাওয়ার ইচ্ছা থাকলেও প্রতিদিন বাহিরে যাওয়া হয় না। তবে মাঝে মাঝে বাহিরে গিয়ে একটু ঘুরে আসি। লন্ডনের ক্যানারি ওয়ার্ফ ঘুরে আসলে যেন মনটাই অন্যরকম হয়ে যায়, মনটা খুব ভালো হয়ে যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।